सुना लिखे देश रे गंगपुर हमार। ରେ ଗୋଟେ କନସେପ୍ଟ କନସେପ୍ଟ ଚାହେଁ ଗୋଟେ ସୋଚ ଚାହେଁ ଗୋଟେ ଗୋଇଟ ସୁନ ରହା ଯେନ୍ ଆଦିବାସୀ ମାନଙ୍କ ବିଚ ମେ ଜ୍ୟାଦା ପ୍ରଚଳିତ ହେ କଭି ଭି କୋନ କାମକେ ନା କରବା କାହେ ଜାଗା ବିଶେଷ କରି ଛୋଟ ଗ୍ରୁପ ମାନକେ ଓମାନ ସିଧା କହିଦେବେନ ବାବୁ ଗୋଟେ ନି ଯୋଗାଇଲ ଇ ନି ଯୋଗାଇଲ କନସେପ୍ଟ ରେ ଏକର ଉପରେ କୋନ ଧାରଣା ହେ ସୋଚ ହେ କି ନି ଯୋଗାଇଲ କହିଲେ କା ବୁଝି ଲାଗେ। हाँ जरूर ये सब के नीच वगैरह के मैं सुन हूँ कारण कि देखन मैं छोट रहो मोर नानी और मोर आयो इमान कोनो काम के कार्य खोज रहे उमन बाबू इके ना कर नीच वगैरह देखन सब मन कहा था। और वास्तव में देखा तो आदिवासी मन बहुत विवेक की रहें विवेक से पूर्ण रहें यदि आप इमन स्कूल नहीं पढ़ रहे हैं आ शिक्षित रहें स्कूल नहीं जाए कॉलेज प्रज्ञा विवेक उमन भरपूर ऐसे लगे और शायद हो पड़े गोटे उमन के अनुभव लेके उमन बहुत अनुभवी रहा है परिख रहे चीज मन के और से कहीं उमन ज्ञान से परिपूर्ण रहे विवेक से परिपूर्ण है जे बात करो रे कहा तो जैसे इमन के आदिवासी समाज के देखा चाहे आदिवासी मन के देखा तो इमन विवेक से परिपूर्ण होए के कारण से इतना तो काम के जखन के जर एक्सप्लेनेशन देवाय भी हुई और कितना ठूके एक्सप्लेनेशन देवाय नहीं हुई पर उके कहले भी छुआ मन नहीं बुझवाए जैसे उदाहरण बड़े छोट छुआ के डिबरी राख दिले उकर लेन डिबरी को बहुत सुंदर दिसल तो कठिन को कबूर कबूर जाएल और उके धारे खोजे वो जब तक नी धारी और हाथ हर नी जाली जब तक जोर से नी कांदी तब तक वो नी सीखे लेकिन परिस्थिति में तब तक उन्हें जानल जी गोटे एक विपद कर चीज है कह के तो जैसे मोर सोच में जैसे नी जोगा बहुत बेर मैं मोर परिवार में भी सुन हो मौके कहे भी सुन हो दूसरा मन के कहे भी मैं सुन हो जी चीज गोटे नी जोगा तो आदिवासी मन के भीतर एक फाइनल वर्ड लिखे नहीं के यदि मन चाहे ना इके बिल्कुल करेक्ट नाखे बोले रौरे के भी मौका देवल नहीं चल के रौरे और फर्दर चाहे आगे और सवाल करब नी जोगाल मीन्स उकर पीछे कोनो चीज आहे और से कहे उनके कार्य जरूरत ना खे ऐसे जैसे नी जोगाल के विषय मन के देखा बोले फुटल आईना में चेहरा देखा है गोटों नी जोगाल फिर कहबाए राति बेरा सुई में सूता पार कर एक नी जोगाल चाहे सिले कर एक नी जोगाल फिर कहबाए राति घर से झाड़ू मार के बाहर कचरा मन के नहीं निकलाक चाहिए कतवार मन के नहीं निकलाक चाहिए नी जोगाल फिर कहबाए साँझ घर केकरो घर नॉन मांगे गोटों नी जोगाल फिर और सिर से कहवाए जे खरियान में चाटी पिंध के ढुके गटों नी जोगाएल चाहे कोनवे समय में भी चारू के आखिरी तक ले खोखेर के खाए नी जोगाएल ऐसे मैंने नी जोगाएल शब्द के मन व्यवहार करात रहें और इस शब्द के पीछे कुछ अच्छा चीज वैल्यू मैंने देखा आदिवासी मन के मूल्य विशेष बात मन हुआ निकल छुपल रहे जैसे रौरे कर कोनो यदि ऐसा अनुभव है का रौरे कर में एक्सप्लेनेशन जैसे फुटल का होक पड़ेला फुटल लाइना में केकरो चेहरा देखे के नाखे कि अपन चेहरा देखा के नाखे कर मने रोरे का सोचेला कि का लेकिन हमार पुरखा मन कहत रहे जे फुटल लाइना में अपन चेहरा के नहीं देखा के चाहिए नहीं जोगाएल शुभ ना लगे अच्छा ना लगे का सोचेला का सोचत रहे भले सन जैसे फुटल लाइना में देखा ले वो एक में तो चेहरा भी जितना तक हमारे देखे खोजा उतना तक नहीं दिसी कारण कि वो फूट जाए और दूसरा में बाई चांस हमारे वो आईना बटे अपन हाथ के बढ़े चाहे वो हमारे शरीर में लगी तो वहाँ काटे के कटाई के चांस रहे और वह लेकिन और एक मैं भी सोचन जैसे बैठ काटा था यदि आईना गोटों फाइट जाए आईना गोटों फाइट जाए तो रौरे चेहरा के देखा बनो और रौरे के फरा फरा चेहरा फरा फरा चेहरा देख रौरे के पर्पस पूरा नहीं होगी और जैसे रौरे गोटे कहे कटाई होकर डर रही कांस तो कटबे करी यदि बेस ले के कैसे पोछा पोछी करबे सौरत रह तो कटबे करी तो सेकर लगिन उमन सोचत रहे छुआ मन फुटल कांच के व्यवहार ना करो और से कल उन्होंने फाइनल वोट दे देता है जे आईना फुटल आईना में देखा है गोटों नी जोगल से अच्छा ना लगे इनके व्यवहार करे नहीं चाहिए इनके फेक दिख से ही कौन अच्छा जगह में इसके कोई मन कहना और जैसे हमारे मन देखे ला रात बेरा
রাইত বেড়া কোনো কাপড়া সিয়েকন কি সুই গোটে বহু চক ভিকে পাতলা ভি আহে আর হুয়া ভিতরায় কর্মলাতা মে ভিতরায় গোটং জব তক আঁখকে রোশনি তেজ নাখে ও সম্ভব ভি না লাগে আর যদি রে ভিতরায় ভি দিলি সুই কর লাতা মে তো ফির ওকে সিয়েক ধরে রে জবাই হক দা রহে তুমন আখরি বাত কে দেওয়াত রহে যে গোটং নি জগাল কে কে ফির সে রে সুই রে নখ কাটায় হক কে রাতি উমন কে দেবাই গোটে গোট যে রাতি নখ নিন্দা থে ওকে নি কাটে চাই ডিস্টার্ব নি করে চাই কে দেবাই লেকিন আগে এখান যে নখ কাটা নিকেল যায় গোটে কোনো চিজ আগে তো ব্লেড মে কাটাত রহে ইয়া তো পাতি মে কাটাত রহে ইয়া তো ছুরি মে কাটাত রহে তো উস সময় মে যদি আন্ধার মে রে কাটা থি বাই চান্স রে ওরে কাটায় হকে দা রহে তো মন ফাইনাল উঠ কে দেওয়াত রহে ই গোটং নি জগাইলা রাতি নখ কাটা গোটং রাতি নখ নিন্দা থে কে কে তো জিসন খেরিয়ান মে খেরিয়ান মে কর কা সোচিলা যে কা লাগিন আমার পুরখা মান শায়দ খেরিয়ান মে চাটি পিন কে ঢুকে কুচিত না লাগে কাহাত রহে চাহে গোটং নি জগাইল বাবু কা লেন কাহাত রহে শায়দ এক মে তো খেরিয়ান গো গোটে পবিত্র স্থান হেকে জিসন আদিবাসী মান কে দেখা তো মন চাটি পিনকে ঘর ভি নি ঢুকেন বিশেষ করে রান্ধাগার ওই লেখেন খারিয়ান গো একটু পবিত্র স্থান যাহা কি আনাজ রহেলা যেকে হামরে খাইল আর দূসরা মে হামরে চাটি হিনে হুনে বুলিল তো চাটি মে মহিলা মানকে খুঁদ রহিলা ও মহিলা মান ভি ও খারিয়ান কে ভিতরে আবেকে সম্ভাবনা রহেলা আর তিসরা মে হামরে যেখান যা থি তো প্রায় তো গাঁও ঘরে হাওয়াই চাটি ব্যবহার করেন ও ধান মান রহি উড়েল খুঁন দেবাই আর একে ছোর হিঠলে ও ধান লাটাই যে ওর বাহারে চাইল যাই চাহে দূসরা মে খুঁদ কে কিছু রীতি কারমায় চাটি ঢিলা রহি তো ফেট করি তো ধান মান ছিটি ছান হয়ে যায় ছিটাই যাই এই বাত কি মই ভি পুছল যে খান খারিয়ান মে দুই তিন জন বুঝুক মা বেঠ রহে তো মান কে মই কহলো যে কা লাগিন খারিয়ান মে হামরে কে চাটি পিন কে ঢুকে নি চাহি তো আলটিমেটলি মানে এক্সপ্লেনেশন হে চিজকে দেওয়া লেকিন ছোট ছুয়া মানকে নি বাতান কারণ কি ছোট ছুয়া মানে ওতনা সিরিয়াসনেস কে নি বুঝবাই আর মানে চাটি পিনকে কুদমাই ঘরে মানে গোটে গোট কে হিতে যে নি জগাইল বাস তাহলে জেসন আর একটু চারু চারু মে আখরি তাকলে খখির কে খাইক নাখে নি জগাইল এই কার মে একটু খ্রিস্টান মানকে চাহে আমার আদিবাসী মানকে বিশেষ বাত লুকাল আহে জেসন কি কই ভি বাই চান্স গতিয়া চাহে জানচিনহার চাহে আলগা ভি আনজান আদমি ভি আয় যাবাই বলে আখরি তাকরে যদি আমি খখের কে খাই দিই হলে আমার যেন অতিথি সৎকার দেখায়ক রহি ও গোটে আমি দেখায়ক নি পারব আর ওকার লাগিন খখের কে খায়ক নাখে কই না কই আয় যাবাই অতিথি মানকে কির ও মানকে লেন আখরি তাকলে বাঁচাই কে রাখে চাহি মানে কই আবাই অতিথি সৎকার আমার পরিবার লিল বহুত জোর সে আহে চাহে আমার আদিবাসী সমাজ মে বহুত জোর সে আহে আর সেকার লাগিন একঝান দুইঝান লাগিন সব ঘরে চারু মে কুছ না কুছ আনাজ রাহেলা সেকার খখের কে খায়ক নি চাহি আর ইকার নামে কাটি যোগ করে খোঁজন পাহিলে মাটি কে চারু রাহাত জেসন মই ছোট রাহ খান অনুভব হল একদিন মই স্কুল সে ঘুরল চার বাজে আর চার বাজে ছুটি হওয়াত রহে তো পাঁচ বাজে আসপাস ঘুরল কারণ কি চার কিলোমিটার মই পায়দাল যা তো আলো আর মই হান্ডাইল যে চারু মে কোনো নি রহে হান্ডে সময় মে মই কাটি ছোট রাহ ছুয়া বুদ্ধি মে কাটি লাগুয়া দিল চারু গো টোকা হয়েছিল ই লেখেন ভি হয়ে পারেল কি কারণ কি আগে তো মাটি পাত্র হ্যাঁ প্রায় ব্যবহার করা যায় খখরে এক বেড়া টোকা ভি হয়ে পারে টোকা ভি পারে আচ্ছা মই গোটে সুইন হো কারবারে রাউরে কাস হচ্ছে জিসেন আমার পুরখা মান চাহে আয় মান আবা মান খায় এক বেড়া জম্মায় গুঠিয়া কিনা গীত মান ভি নিগাবে চাই এক তো হেকে যে আনাজ কে মান পরিশ্রম করকে পা হয় ওকে খায়ক মে ওমান আনন্দ অনুভব করে চাই ওকে হরেক দানা কের কিমত মান কে কিমত কে মহত্ব কে বুঝ কে ওকে আনাজ কে মান উপভোগ করে চাই বঢ়িয়া সে ই একটু কনসেপ্ট মই সোচা থা দুসরা হয়ে পারেলা খায়ক ঘরে রে খাতে খাতে বাই চান্স সারেক ভি যাও সারেক যাও ফলে সারেক গেলে রেকে বিপদ আহে বাই চান্স উঠিন কেসেন ব্লক হয়ে যাই তো সেকার লাগিন খায়ক ঘরে মান শান্ত ভাব সে আনাজকে বিশেষতাকে বুঝকে ওকে মান খায়ক উপভোগ করেক লাগিন কেন সেকার মান কাহবাই যে আর রে যদি গানা গাথি আর হুয়া গোঠিয়া আথি হলে রে ও আনাজকে উপরে ধ্যান নি দেওয়া থি উসান মে ছিরছান ভি গিরাই কের ভি ডার ভি আহে তো ওকার লাগিন শায়দ মে সূচনা আমার পুরখা মান কাহতা যে খায়ক ঘরে নি গোঠিয়া চাই লেকিন আমরা যেখানে এখান কেটে রিলিজিয়াস সরকার মে আহি আর সরকার মে আহি সরকার মে আহি তো অধিকাংশ সময় মে আমরা মান দেখিলা খায়ক টাইম মে জাদা গোছাইলা ই তো সেট আপ আলাগ হেকে কারণ কি আমরা অফিস রেল রহিলা আলাগ আলাগ আর সাঁঝ কি খায়ক সময় মে সাঙ্গি আবিলা তো আলাগ আলাগ বাত মানকে আমরা গোছাই তো একটু আর সাঁঝি খেয়ে নন নি মাঙ্গে নন মাঙ্গলে এই ঠিক না লাগে নি জগাইল
আইকার উপরে এর ওর কাছে ছিল কা লাগে নিজে দেন নন মাঙ্গে নন মাঙ্গে সাঞ্জ কের বেরামে নন মাঙ্গে যাও তো হয়ে পরে লো নন কে জায়গা মে চিনি কে ভি দেওয়া হই আন্ধার মে নি দিছি আর দুসরা মে নন মাঙ্গে যা থা কি হো মাঙ্গা থা হলে আমরা কে ভি সোচ কে হি কি নন গোটে বহুত জরুরি চিজ খানা নি রহলে চলি পর খানা মে নন নি রহলে ওকর স্বাদ কে পুরা ইগো মাইর দে সে লাগিন এখান নন দেওয়া থি তো কাইল বিহানে লাগিন নন সাজে কাহে কি না কে লেখেন কুচ সোচ আর চিন্তা ধারা মান রই মই সচত হই গা বিস ক্লিয়ার এক্সপ্লেনেশন তো নি ভি পুইছ লেকিন নন গটে গরিব হো ইয়া ধনী হো সবকার ঘরে ইগোটো কমন চিজ হে কে সব মান ব্যবহার করেন নন কে সব মান এসে নালা কি ধনী আদমি নন নি খায় গরিব আদমি নন খায় চাহে ধনী আদমি কে নন কে জরুরত না কে এসে সবকার ঘরে গটে কমন চিজ হে কে আর নন মাঙ্গে ঠু দুসরা মাকে ঠিলে মানে সত কাহবো দিসেন রাউরে গটে বাত কাহাতি যে ওকার মে পুরা সব কোন ওকার ঘর মে সিরাই যায় টাইপ করে মানে নন গোটে আখরি চিজ নন কে দাম কভি নি বাড়েলা বিরলে বাড়েলা নিহল নন কে এইসন গোটে সরকার কে ভি সোচা যে নন কে নি বাড়াবো কারণ কি সবকার ব্যবহারিক চিজ হে কে আর যদি নন নি মাঙ্গে গোটঙ্কার আর্থিক অবস্থা কে ভি বাতায়লা চাহে কটি কোন নন মাঙ্গে সাঞ্জি গোটে বিলকুল নি জোগাইল লেখেন মানে এক্সপ্লেনেশন দেখ নি পারা থা নি জোগাইল মানে সেদ উচিত নি হবেলা এই একটু বাত আর দুসরা বাত ভি আর একটু সিন রহাব যে রোড রাস্তা মে বাহার বৈঠেক নি জোগাইল রোড রাস্তা মে বাহার বৈঠেক নি জোগাইল এই তো সাফ সাফ হেকে যে রোড রাস্তা সবকার জায়গা হেকে সব মান আনা জানা করাত রহে না আর হুয়া মহিলা কে রহে বাই চান্স কই আবায়ে কে খুন বায়ে তো মান সিধা কামায় যে রোড রাস্তা মে বৈঠেক বাহার বৈঠেক গটম নি জোগাইল আর ভি সভ্যতা কে ভি বাত হেকে রহে রোড রাস্তা মে আদমি কোন ভি টাইম মে আবায়ে হুয়া আয়ো মান আবায়ে বাহিন মান আবায়ে ভাই মান আবায়ে কই ভি আনবায়ে তো ওসেন জায়গা মে এসেন চিজ বৈঠে একটু উচিত নি হয়েছে কারণ মানে গোটে বৈঠ মে কে দেওয়া যে বাবু রোড রাস্তা মে না বৈঠবে ওটু নি জোগায় বাহার না বৈঠবে না নি জোগায় না তো এসেন বহুত কোনো আহে যে কি এখান আমরা যেখান সোচিলা বহুত আচ্ছা চিজ আর কার পাছে আমরা সওয়াল নি করাত রই যে কা লাগে নি জোগাল কার পাছে কা হই কার্বোহল কা হই সেন আমরা চ্যালেঞ্জ নি করাত রই জানাত রই যে গোটং আচ্ছা বাত কে কাহা থা এখান মে কুছ ভ্যালু লুকাল হে ছিপাল হে আর সেকার লাগিন আমরা আগে সওয়াল নি করাত রই আর মই সূচনা এসনে হে যা ভাই বাবা মান কোনো চিজকে কাহা থাই ভালে এই সময় মে কাহবাই নি জোগাইল সাবকে নি ভি কাহবাই লেকিন ই উচিত না লাগে বাবু ই উচিত না লাগে বাহিন কি বেটি কাহলে ওকে আর আয় বাবনকে চাহে বুজুর্গ মানকে সওয়াল নি করেছে কেবল এই চিজ মানকে বুজুর্গ মান কাহাত রহে ছোট ছোট মানকে কি সেম গ্রুপকে মানকে নি কাহাত রহে লেকিন ছোট মানকে তো একর মে একটু ভ্যালু লুকাল রহে আর আদিবাসী মানকে একটু আচ্ছা শিক্ষা গুণ লুকাল রহে সেন ওড়িয়া মে কাহেন বড় লোকঙ্কু উত্তর নাহি হ্যাঁ বড় লোকঙ্কু উত্তর নাহি মানে ওমানকে উত্তর দেখ পারতায় হ্যাঁ লেকিন তো ওকে আদর ও সম্মান করতে হুয়ে ওকার গোয়েটকে মানে না আর অতনা ঘরে খায়ার নি বুঝাব হামরে লেকিন পাছে জরুর ওকার ভ্যালুকে বুঝে পারাব তো ইনি জোগাইল বাত আমার সমাজ লীল আহে আর একার পিছে কুছ আচ্ছা বাত মান লুকাল রহে তো আমরা সোচিলা এখান ভি যাহা যাহা কাভি কাভি ছুয়া মান পুইছ ভি দেবেন তো বুজুর্গ মানকে পাশে চাহে আমার আবামকে পাশে ই সাইন্টিফিক রিজন মান রাখলে ওমান আর কেটিকে আচ্ছা সে এক্সপ্লেন করে যেকে রাউরে বাতালি আর যেসেন আবামান বাতা হ্যাঁ পর যেখান প্রায় মানকে দেখাব তো মান ওকার এক্সপ্লেনেশন ভি ওকে নি জেন রা আর বট একটু মানে ট্রাডিশনাল ওয়ে পারম্পরিক রূপ সে কে পাস করাল যায় লেখেন টাইপ কে রাখা তো বহুত আচ্ছা আর বহুত আচ্ছা রাউরে এই বেশ সে বাত কে টপিক কে রাখলি কি নি জোগার আর ইকে আমরে ছুয়া সে ছোটে সে আমরে শুনতে শুনতে আওয়া থি এখান ইগো টাউন লেল তো প্রায় লুপ্ত হয়ে যা হে পর গাঁও এরিয়া লেল গাঁও ব্যবহার হতে আহে আর ই টপিক কে রাউরে রাখলি করবার এক্সপ্লেনেশন দেলি আর রাউরে সঙ্গে মিলকে খুশ ভি লাগলা